ফাইনালি ভারত 2025-এর 24শে ডিসেম্বর ইসরোর শ্রীহরিকোটা থেকে LVM-3 রকেটে করে ব্লু বার্ড Block-2 স্যাটেলাইট লঞ্চ করলো। এই স্যাটেলাইট প্রায় 6100 কিলোগ্রাম ভারী, যা ইসরোর LVM-3 রকেটে লঞ্চ হওয়া সবচেয়ে ভারী লো আর্থ অরবিট কমার্শিয়াল স্যাটেলাইট। ব্লু বার্ড Block-2 AST স্পেস মোবাইল কোম্পানির একটি নিউ জেনারেশন স্যাটেলাইট, যে সাধারণ একটি স্মার্টফোনে 5G ব্রডব্যান্ড ইন্টারনেট দিতে পারবে, যা স্পিড থাকবে 120 Mbps। ভয়েস কল, ভিডিও কল, মেসেজ, লাইভ স্ট্রিমিংও করা যাবে যেখানে মোবাইল টাওয়ার নেই, যেমন পাহাড়, জঙ্গল, মরুভূমির মতো জায়গায়। এইসব জায়গায় আমরা হাই স্পিড মোবাইল নেটওয়ার্ক ইউজ করতে পারবো। তাহলে খুব তাড়াতাড়ি আমরা প্রত্যন্ত এলাকাতেও মোবাইল টাওয়ার ছাড়া সাধারণ মোবাইলে হাই স্পিড নেটওয়ার্ক পেতে চলেছি। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত সুখবর।